সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিক্রেট মাস্টার বিডির পক্ষ থেকে আমি ডিএম মনির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের টপিক হচ্ছে বস ইউএসবি পাইছে। সে এই ধরনের একটা ভয়েস রেকর্ডার যেটা আপনারা কোনো ইউএসবি পেন ড্রাইভ কোনো কিছু আপনার লাগানোর পরে এই ধরনের শব্দ হয়। যদি আপনাদের টপিকটি একটু পুরনো কিন্তু অনেক ভিজিটর আছেন যারা এই সফটওয়্যারটা চেয়েছেন, সুতরাং আমি আমার এই সফটওয়্যারটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর এটা কিভাবে সেট করতে হয় এই প্রক্রিয়াটা আপনাদের আমি পুরোপুরি দেখাচ্ছি, সুতরাং ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। আর অনুষ্ঠানটা শুরু করার আগে আমি একটা কথাই বলতে চাই, যারা আমার চ্যানেলটাতে আসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমার চ্যানেলটা গ্রো হওয়া সম্ভব নয়। যাক, এখন আর কথা বাড়াবো না, আমি চলে যাবো মূল ভিডিওতে। আমার প্যান ড্রাইভে আমি সফটওয়্যারটা রেখেছি, প্যান ড্রাইভ থেকে বের করে আমি আমার ডেস্কটপে আনছি। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে সেই সফটওয়্যারটা যেটা আপনার ইউএসবি যখন আপনার পিসিতে ইন করবেন তখন বলবে বস ইউএসবি পাইছে, ভাইরাস চেক করে নেন। এখন এটা প্রথমে আমি এক্সিট করে নিচ্ছি। এক্সিট করে নেওয়ার পরে হচ্ছে ফাইলটা, এখান থেকে আমরা যাব এই যে বাংলা সিস্টেম সাউন্ড, মানে V20 সেটআপ, মানে এটা আপনাকে প্রথমে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর নেক্সট, তারপর একটা পাসওয়ার্ড আছে, এই যে দেখুন পাসওয়ার্ড আমি এখানে 1 দিয়ে সেভ করে রেখেছি। এখান থেকে যে কোম্পানির সফটওয়্যারটা, মানে যে ভদ্রলোক তার সাইট থেকে এটা আমি সংগ্রহ করেছি, তার কোম্পানির সফটওয়্যারটা, সেই সফটওয়্যারটা এখানে আমি যখন পাসওয়ার্ডটা প্রেস করব সাথে সাথে ইনস্টল হয়ে যাবে। এখন যদি আমি এটা এই টিক চিহ্নটা দিয়ে দিই তাহলে কি হবে, আপনার তার ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইট এখন যাওয়ার দরকার নেই, এটা একটা টিক চিহ্ন উঠিয়ে আমি ফিনিশ করে দিলাম। এখন আমি যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে আমি এই ফাইলটাকে ডিলিট করব। আপনারা একটু খেয়াল করবেন, তাহলে কিন্তু একটা সাউন্ড চলে আসবে। এই ফাইলটা আমি ডিলিট করবো, সুতরাং এটা বন্ধ করে দিচ্ছি। এই আপনার ফাইলটাকে আমি ডিলিট করলাম। এখন একটু খেয়াল করুন সম্মানিত ভিউয়ার্স, সাউন্ডটা আমি একটু আপ করে নিই, তাহলে জিনিসটা আপনাদের শুনতে ভালো হবে। এখন আমি ডিলিট করলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন না, আমাকে ডিলিট করলেন। এভাবে প্রত্যেকটা পয়েন্টে আপনার একটা করে ভয়েস পাবেন। এই দেখেছেন, এখন আমি আমার ইউএসবিটা লাগালাম, সুতরাং এই ছোট্ট সফটওয়্যারটা আপনার পিসির অনেকটা মানে ভাব তৈরি করবে এবং আপনার আশেপাশে যারাই থাকবে সবাই শুনে একটু বিব্রত হবে। সুতরাং আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করে যে কোনো জায়গায় হতে পারেন মোটামুটি কম্পিউটারের একজন ভালো এক্সপার্ট। সুতরাং এই সফটওয়্যারটা আপনার কালেকশন রাখুন এবং ব্যবহার করুন। তো ধন্যবাদ সবাইকে। সিক্রেট মাস্টার বিডির পক্ষ থেকে আমি ডিএম মনির, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।